পুড়ছে বনভূমি, একের পর এক ধ্বংস হচ্ছে বসত এলাকা। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে জ্বলছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। অঙ্গরাজ্যের অগ্নি নিরাপত্তা দপ্তরের তথ্য মতে চলমান দাবানলে প্রতিনিয়ত পুড়ে চলেছে হাজার হাজার একর বনভূমি। ১৯৮৭ সালের পর যা সর্বোচ্চ। বনভূমি বাদেও আগুনে এখন পর্যন্ত পুড়েছে প্রায় ৪,০০০ ঘরবাড়ি। আগুন নিয়ন্ত্রণে আনতে দিনরাত কাজ করে চলেছেন দমকল কর্মীরা। আগুন যাতে অন্য এলাকায় বিস্তার না করতে পারে সে কারণে সাময়িকভাবে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়েছে। এতে বিদ্যুৎহীন হয়ে পড়েছে অন্তত ২ লাখ মানুষ। এদিকে দাবানলে সিয়েরা ন্যাশনাল পার্কে আটকা পড়া হাইকারদের হেলিকপ্টারের সাহায্যে উদ্ধার করা হয়েছে। এখনও যারা অবস্থান করছেন তাদেরকে নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে। গত ১৫ই আগস্ট থেকে ক্যালিফোর্নিয়ার বিভিন্ন বনাঞ্চলে দাবানল শুরু হয়। রায়হানুল রানা, সময় সংবাদ।